হে এভরিওয়ান, ফিরে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো গাইস, এই যে আমাদের কালেক্টিং বাস্কেট, তো বাস্কেটটা আমি পিক করে নিলাম গাইস। ওয়াও, এখানে কিন্তু অনেকগুলো কাদাযুক্ত টয় রয়েছে। তো আমি একে একে এই টয়গুলো আমাদের এই বাস্কেটের মধ্যে নিব এবং একটি ক্লিনিং স্পটে গিয়ে ক্লিন করে তোমাদের সাথে ইন্ট্রোডিউস করব। তো আমি দেখো সবগুলো ভেহিকেল বাস্কেটের মধ্যে নিয়ে নিচ্ছি। একদমই কিন্তু আনএক্সপেক্টেড ব্যাপারটা ছিল, আমি ভাবতেই পারিনি এখানে আমি কাদাযুক্ত ভেহিকেল বা টয় যাই বলো না কেন পেয়ে যাব। একটি বিগ সাইজের টয় নিয়ে নিচ্ছি। দেখো তো চলো আমরা আমাদের ক্লিনিং স্পটে গিয়ে এই সবগুলো ঝুড়ি ভর্তি ভেহিকেল ক্লিন করি। তোমাদের সাথে নেক্সট দেখা হবে আমাদের ক্লিনিং স্পটে। ভিউয়ার্স, আমি কিন্তু চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত ক্লিনিং স্পটে। তো আমি বাস্কেট ভর্তি ভেহিকেলগুলো নিয়ে এখানে যে ক্লিন করব। ওয়াও, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ জায়গাটি খুব সুন্দর। দেখো আমি নিচে যাব। আমি আমাদের এই বাস্কেট এখানে রেখে দিলাম। তো ফার্স্ট যে কাদাযুক্ত ভেহিকেল আমি নিচ্ছি। ভেহিকেলের একটি পার্ট কিন্তু খুলে গিয়েছে, আমি এটি অ্যাটাচ করে নেব। এটি কিন্তু একটি মিক্সার ট্রাক, অসাধারণ একটি ইয়েলো কালার মিক্সার ট্রাক। আমি ফার্স্ট যে ভেহিকেলটা ক্লিন করে ফেলেছি এখানে রেখে দিচ্ছি। দেখো, এরপর আরও একটি ভেহিকেল নিয়ে নিচ্ছি। ওয়াও, এটি হচ্ছে একটি অ্যাম্বুলেন্স, ইমার্জেন্সি ভেহিকেল, অসাধারণ। রেখে দিলাম। খুব সুন্দরভাবে কিন্তু ক্লিন করতে হবে ভেহিকেলগুলো। ওহো গাইস, এটি হচ্ছে একটি অ্যানিমাল ক্যারিয়ার ট্রাক, অসাধারণ একটি বিগ সাইজের। রেখে দিচ্ছি এখানে। নেক্সট আরও একটি ভেহিকেল নিয়ে নিব বাস্কেটটার থেকে। ইয়েস, এটি হচ্ছে একটি ট্যাঙ্ক কার, অসাধারণ কিন্তু। রেখে দিচ্ছি। এরপর আরও একটি ভেহিকেল নিয়ে নিলাম। ওয়াও, এটি হচ্ছে একটি ইন্ডিয়ান সিএনজি অটোরিকশা, ব্লু অ্যান্ড ইয়েলো কম্বিনেশন, অসাধারণ কিন্তু, আমার খুব পছন্দের একটি ভেহিকেল। রেখে দেবো এখানে। তো গাইস দেখো, আমি কিন্তু অনেকগুলো ভেহিকেল ক্লিন করে ফেলেছি। এরপর দেখি নেক্সট কি ক্লিন করা যায় এখান থেকে। ওহো গাইস, এটি হচ্ছে একটি বিগ সাইজের অ্যাম্বুলেন্স 911, খুব সুন্দর কিন্তু। এই ভেহিকেলটিও রেখে দেবো এখানে। এরপর নিয়ে নিচ্ছি আরও একটি ভেহিকেল। ওয়াও,
একটি রেড কালার স্পোর্টস বাইক, খুব সুন্দর একটি রেড কালার স্পোর্টস বাইক। এরপর নেক্সট আরও একটি ভেহিকেল নিয়ে নিব। গাইজ, আমি কিন্তু একটি টয় পেয়েছি, দেখি ক্লিন করার পরে চিনতে পারি কিনা। ইয়েস গাইজ, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ একদম ব্র্যান্ড নিউ এক্সক্লুসিভ একটা টয় পেয়েছি আমি। এটি হচ্ছে একটি ব্যাটম্যান মাস্ক, অসাধারণ। দেখো খুব সুন্দর, কিন্তু একদমই আনএক্সপেক্টেড একটা টয় পেয়েছি আমি, আমার অনেক পছন্দ হয়েছে। এখানে রেখে দিচ্ছি। এরপর আমাদের বাস্কেটটা থেকে আমি অন্য একটি ভেহিকেল নিয়ে নিব। ওয়াও গাইস, এটি হচ্ছে একটি সিটি বাস লাক্সারি লাইন। আমার কিন্তু অনেক পছন্দ হয়েছে এই ভেহিকেলটি, কালার কম্বিনেশনটা খুব সুন্দর। দেখো, এটাও রেখে দিচ্ছি এখানে। তো গাইস, আমরা কিন্তু একে একে আমাদের সবগুলো ভেহিকেল ক্লিন করে ফেলেছি। লাস্ট না গাইস, এখানে কিন্তু দুটো ভেহিকেল রয়েছে, তো আমি এটা ক্লিন করব। সাধারণ একটি স্পোর্টস বাইক পেয়ে গিয়েছি, স্মল সাইজের রেসিং বাইক, অসাধারণ কিন্তু, ব্লু কালার। এরপর গাইস, লাস্ট যে ভেহিকেলটা রয়েছে একটি বিগ সাইজের ভেহিকেল, আমি একটু ক্লিন করে নেব। বন্ধুরা, এটি হচ্ছে একটি বিগ সাইজের বাইসাইকেল, দেখতে পাচ্ছ একটি বিগ সাইজ বাইসাইকেল, অসাধারণ কিন্তু। তো এখানে রেখে দিচ্ছি আমি। গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু অনেকগুলো ভেহিকেল ক্লিন করে ফেলেছি, তোমাদের সাথে ইন্ট্রোডিউস করিয়েছি, দেখো। তো গাইস, আই হোপ আমার ভিডিওটা তোমাদের অনেক ভালো লেগেছে। নেক্সট ভিডিওতে আরও নতুন কিছু টপিক নিয়ে আসবো। খোদা হাফেজ।